ড্রিম হাউস আজকে আপনাদের মাঝে নিয়ে এসছে 1 BHK 500 স্কোয়ার ফিটের সাউথ ফেসিং একটি নতুন ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি শিয়ালদা মেন লাইনে সোদপুরে অবস্থিত। এই ফ্ল্যাট থেকে আপনারা মোটর বাইকে মাত্র 3 মিনিটে সোদপুর রেলওয়ে স্টেশন পৌঁছে যেতে পারবেন। তাছাড়াও পায়ে হেঁটে মাত্র 2 মিনিটে সোদপুর BT রোড রাজা রোড বাস স্টপে পৌঁছে যেতে পারবেন। এই ফ্ল্যাটটি যদি আপনারা সামনে থেকে ভিজিট করতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন করে খুব সহজেই ভিজিট করতে পারবেন। তাছাড়াও এই ফ্ল্যাটটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে আপনাদের কাউকে কোনো রকম দালালি বা ব্রোকারেজ মানি দিতে হবে না, সেই টাকাটা আপনাদের বেঁচে যাবে। এই প্রজেক্টটি থেকে পায়ে হেঁটে মাত্র 4 মিনিটে আপনারা সবথেকে কাছের বাজারে পৌঁছে যেতে পারবেন, যেখান থেকে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবেন। এই ফ্ল্যাটটি G+4 উইথ লিফট প্রজেক্টের অনলি ফার্স্ট ফ্লোরে অ্যাভেলেবেল রয়েছে। ফ্ল্যাটটির মেন দরজাটি করা হবে সেগুন কাঠের, ফিটিংস লাগানো এখনো বাকি রয়েছে। তাছাড়া ফ্ল্যাটটির ফ্লোরিং করা হয়েছে জনসন ব্র্যান্ডের হোয়াইট কালারের ভেট্রিফাইড টাইলস দিয়ে। এখন আপনাদের পছন্দের ফ্ল্যাটের ভিডিও দেখতে ড্রিম হাউস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, যাতে আমাদের ভিডিওগুলি সবথেকে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এখন আপনাদের এই ফ্ল্যাটটির লিভিং রুমটি দেখাতে নিয়ে এসেছি। এই লিভিং রুমটির সাইজ অ্যাপ্রক্স 9 ফুট বাই 10 ফুটের হবে। পুরো ফ্ল্যাটটির ওয়ারিং করা হবে ফিনোলেক্স তার দিয়ে এবং সুইচ লাগিয়ে দেওয়া হবে সেমি মডুলার সুইচ। ফিটিংস লাগানো এখনো বাকি রয়েছে। এখন আপনাদের এই ফ্ল্যাটটির কিচেন রুমটি দেখাতে নিয়ে এসেছি। কিচেন রুমের ডোর হাইট পর্যন্ত খুব সুন্দর ডিজাইনের টাইলস ফিট করে দেওয়া হয়েছে। কিচেন রুমটি একটি সাউথ ফেসিং কিচেন রুম। এই কিচেন রুমের সাউথের দিকে একটি 2 পাল্লার জানলা ফিট করে দেওয়া হবে। তাছাড়াও জানলার ঠিক উপরে একটি হোল করে দেওয়া হয়েছে উইথ পাওয়ার পয়েন্ট। আপনারা চাইলে এক্সস্ট ফ্যান ফিট করতে পারবেন খুব সহজেই। কিচেন রুমটির প্ল্যাটফর্মটি বানানো হয়েছে ব্ল্যাক স্টোনের উপর ব্ল্যাক কালারের গ্রানাইট দিয়ে, দেখতেও খুব সুন্দর লাগছে। তাছাড়াও কিচেন রুমের প্ল্যাটফর্মের সাথে আপনাদের একটি পিওর স্টিলের সিঙ্ক লাগিয়ে দেওয়া হয়েছে উইথ কলের ঠিক উপরে একটি পাওয়ার পয়েন্ট করে দেওয়া হয়েছে। আপনারা চাইলে খুব সহজেই এখানে অ্যাকোয়াগার্ড বা ওয়াটার পিউরিফাই সিস্টেম লাগাতে পারবেন। এই ফ্ল্যাটটি যদি আপনারা সামনে থেকে দেখতে চান তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন করে খুব সহজেই এই ফ্ল্যাটটি দেখতে পারবেন। রান্নাঘরের ঠিক পাশেই আপনাদের এরকম খালি প্যাসেজ করে দেওয়া হয়েছে উইথ পাওয়ার পয়েন্ট। আপনারা চাইলে খুব সহজেই এখানে ফ্রিজ ফিট করতে পারবেন। পুরো প্রজেক্টটির ইলেকট্রিক সাপ্লাই দেওয়া হয়েছে CESC বোর্ডের, তাই আপনাদের ইলেকট্রিকের প্রবলেম হবে না বললেই চলে। এই প্রজেক্টটি থেকে আপনারা মোটর বাইকে মাত্র 25 মিনিটে বড়নগর মেট্রো স্টেশন পৌঁছে যেতে পারবেন। তাছাড়াও মোটর বাইকে মাত্র 30 মিনিটে আপনারা দমদম এয়ারপোর্টে পৌঁছে যেতে পারবেন খুব সহজেই। এখন আপনাদের এই ফ্ল্যাটটির টয়লেটটি দেখাতে নিয়ে এসেছি। টয়লেটটির দরজা দেওয়া হবে PVC, তাই জলে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। টয়লেটটির সাইজ অ্যাপ্রক্স 4 ফুট বাই 7 ফুটের হবে। টয়লেটটির ডোর হাইট পর্যন্ত খুব সুন্দর ডিজাইনের টাইলস ফিট করে দেওয়া হয়েছে। তাছাড়াও এই টয়লেটটির মধ্যে একটি জানলা ফিট করে দেওয়া হবে এবং জানলাটির ঠিক উপরে একটি হোল করে দেওয়া হয়েছে উইথ পাওয়ার পয়েন্ট। আপনারা চাইলে খুব সহজেই এখানে এক্সস্ট ফ্যান ফিট করতে পারবেন। টয়লেটটি বানানো হবে সম্পূর্ণ ওয়েস্টার্ন স্টাইলে। এই টয়লেটটির মধ্যে আপনাদের গিজার লাগানোর জন্য কলের পয়েন্ট করে দেওয়া হয়েছে উইথ ইলেকট্রিকের পয়েন্ট। ফিটিংস লাগানো এখনো বাকি রয়েছে। তাছাড়াও এই টয়লেটটির মধ্যে আপনাদের ওয়াটার মিক্সার এবং শাওয়ারের পয়েন্ট করে দেওয়া হয়েছে। ফিটিংস লাগানো এখনো বাকি রয়েছে। পুরো প্রজেক্টটির ওয়াটার সাপ্লাই দেওয়া হবে বোরিং ওয়াটারের, তাই আপনাদের জলের সমস্যাও হবে না বললেই চলে। এই প্রজেক্টে ঠিক পিছনে আপনাদের একটি 2 হুইলার পার্কিং করে দেওয়া হবে, যেখানে আপনারা আপনাদের মোটর বাইক বা সাইকেল খুব সহজেই রাখতে পারবেন। কোন টয়লেটের ঠিক বাইরে আপনাদের এরকম একটি খালি প্যাসেজ করে দেওয়া হয়েছে, যেখানে আপনাদের বেসিন ফিট করে দেওয়া হবে। তার জন্য আপনাদের কলের পয়েন্ট এবং আউটলেট করে দেওয়া হয়েছে। ফিটিংস লাগানো এখনো বাকি রয়েছে। এখন আপনাদের এই ফ্ল্যাটটির বেডরুমটি দেখাতে নিয়ে এসেছি। এই বেডরুমটির দরজা দেওয়া হবে স্ক্রিন ল্যামিনেট ফ্লাশ ডোরের। এই বেডরুমটির সাইজ অ্যাপ্রক্স 13 ফুট বাই 13.5 ফুটের হবে। বেডরুমটি একটি সাউথ ফেসিং বেডরুম। বেডরুমের সাউথের দিকে একটি বক্স জানলা করে দেওয়া হয়েছে উইথ গ্রিল। এই জানলাটিতে আপনাদের 3 শাটার অ্যালুমিনিয়াম উইন্ডো লাগিয়ে দেওয়া হবে। তাছাড়াও জানলাটির প্ল্যাটফর্মে আপনাদের হোয়াইট কালারের
টাইলস ফিট করে দেওয়া হয়েছে। এই বেডরুমটিতে আপনাদের এসি লাগানোর জন্য ইলেকট্রিকের পয়েন্ট ফিট করে দেওয়া হবে। আপনারা চাইলে খুব সহজেই এই বেডরুমটিতে এসি ফিট করতে পারবে। এই ফ্ল্যাটটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে আপনাদের কাউকে কোনো রকম দালালি বা ব্রোকারেজ মানি দিতে হবে না, সেই টাকাটা আপনাদের বেঁচে যাবে। এই প্রজেক্টটি থেকে আপনারা মোটর বাইকে মাত্র 4 মিনিটে সোদপুর ট্রাফিক মোড়ে পৌঁছে যেতে পারবেন। এখন আপনাদের পছন্দের ফ্ল্যাটের ভিডিও দেখতে ড্রিম হাউস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, যাতে আমাদের ভিডিওগুলি সবথেকে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এর মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।